গাড়ির লাইট কেটে গেলে কিভাবে গাড়ির লাইট ঠিক করবেন দেখেন। এগুলো একটু উন্নত মানের লাইট, এগুলোর বডিটা একটু ভালো থাকে, এজন্য লাইটটা কাটে কম। তবু কেটে গেলে দামি একটা লাইট হলে ফেলে দেবেন না, এভাবে ঠিক করে নেবেন। ঠিক করার জন্য প্রথমে খুলে নেবেন। দেখেন আমি খুলে ফেলছি। এখন এটা 12 ভোল্ট দিয়ে জ্বালিয়ে চেক দিব। এখানে সাইডে একটি বাল্ব নেই, এটা আগেই শর্ট করে চালাইছে। আরেকটা বাল্বের এখানে ভোল্টেজ আছে কিনা দেখি। ভোল্ট দেখায় না, এখানে শর্ট আছে। বাল্বটা খুলে নিলাম। বাল্বটা খুলে এরপর সাইডের যেটা শর্ট করা ওটা সারাতে হবে। আগে ভোল্টেজ আসছে কিনা দেখি। ভোল্টেজ এখনো পাওয়া যায়নি। এই সাইডে শর্ট আছে, শর্টটা সারাতে হবে। দেখেন ভোল্টেজ পাওয়া যায়নি। আমাদের দিল ইলেকট্রনিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন। দেখেন আমি শর্টটা এখন তাতার দিয়ে সারিয়ে দিলাম। শর্ট করে দেখলাম, এখন কিন্তু এই দুইটা জ্বলতেছে। এখানে বাল্ব লাগাতে হবে। বাল্ব আমি চেক করে নেই। নতুন যে বাল্ব লাগাবো সেটা ভোল্টেজ দিয়ে চেক করে নিলাম। এখন আমি বাল্ব লাগাইতেছি। বাল্বটা নেগেটিভ পজিটিভ মিলিয়ে লাগাবেন। এখানে প্লাস মাইনাস চিহ্ন দেওয়া আছে, দেখে বাল্ব পজিটিভ নেগেটিভ দেখে মিলিয়ে তাতাল দিয়ে জ্বালাই করে লাগিয়ে দিন। দেখেন আমি এখানে বাল্বটা লাগিয়ে ফেললাম। এই বাল্বটা লাগানোর পরে সাইডের বাল্বটাও এখন লাগাবো। বাল্ব একটা লাগানো হয়ে গেল, এখন আরেকটি বাল্ব লাগাবো। সাইডের বাল্বটি এখন লাগাইতেছি। বাল্ব সবগুলো লাগানো হয়ে গেছে। দুইটা আগে ছিল আর দুইটা লাগাইলাম। এখন কভার লাগিয়ে ফেলবো। লাইট কমপ্লিট হয়ে গেল, এখন আমি লাগিয়ে ফেলতেছি। কভারটা মিলিয়ে এখন নাট লাগাবো। মিল করে বসিয়ে নাট লাগিয়ে ফেলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন। সাইডের নাট দুটো লাগিয়ে ফেলতেছি। আমাদের চ্যানেলের যেসব ভিডিও ভালো লাগবে ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। আমাদের ইলেকট্রনিক্স চ্যানেল থেকে আপনারা কাজ শিখুন বা নিজের কাজ নিজে কাজ দেখে করুন। লাগানো হয়ে গেল, এখন আমি টেস্ট করব। দেখেন 12 ভোল্টের ব্যাটারিতে লাইন দিচ্ছি, লাইটটি জ্বলছে, একদম কমপ্লিট হয়ে গেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।